হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আপনাদের একটি দুর্দান্ত নিউজ সম্পর্কে জানাবো, যেটি হচ্ছে বোয়িং কোম্পানির প্রথম স্টারলাইনার ক্রু মডিউলটি ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের সাথে পরীক্ষামূলকভাবে ডকিং করানো হবে। তাই বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, এবং যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ। বন্ধুরা, নৌকা মডিউল যখন ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের সাথে ডক করে, তার আগে থেকেই ডেট নির্বাচন করা ছিল বোয়িংয়ের স্টারলাইনার এর সাথে। কারণ বোয়িংয়ের স্টারলাইনারের ক্রু মডিউলটি ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের সাথে ডকিং করার কথা ছিল ঠিক নৌকা মডিউল ডকিং হওয়ার কিছুদিন বা কিছুক্ষণ পরেই। কিন্তু ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন এবং নাসার বিজ্ঞানীরা সে সময়টাকে আরেকটু পিছিয়ে নিয়ে আসেন নৌকা মডিউলের দুর্ঘটনার কারণে, এবং পরবর্তীতে কালকে তার ডেট নির্বাচন করে দেওয়া হয়েছে, এবং বোয়িংয়ের স্টারলাইনার রকেটটিও তার প্রস্তুতি নিচ্ছে লঞ্চ করার জন্য, এবং হয়তো বা আর কিছুক্ষণের মধ্যেই, অর্থাৎ কয়েক ঘন্টার মধ্যেই তার লঞ্চ হয়ে যাবে, এবং প্রায় একদিন বা কিছু সময় পরই ডকিংটাও সফলভাবে সম্পূর্ণ করবে স্টারলাইনারের ক্রু মডিউলটি। আসলে এটি হচ্ছে নাসার কাছে চুক্তি করার আগে প্রথম টেস্ট ফ্লাইটও বলা চলে। অর্থাৎ বোয়িং কোম্পানির স্টারলাইনার রকেটটির যে ক্রু মডিউলটি আছে সেটিতে অ্যাস্ট্রোনটদের নিয়েও ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে যাওয়া যাবে। তাই নাসার কাছে এই ধরনের চুক্তি করার আগে তাদের একটি টেস্ট ফ্লাইট করতে হয়, অর্থাৎ পরীক্ষামূলকভাবে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের সাথে ডকিং করিয়ে দেখাতে হয় যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। সেই পরীক্ষামূলকভাবে দেখানোর জন্যই এই বোয়িং কোম্পানির স্টারলাইনার রকেটটি উৎক্ষেপণ করা হবে। এবং এই রকেটটিরও দুটি স্টেজ আছে, একটি হলো কোর স্টেজ আর একটি হলো ফার্স্ট স্টেজ। ফার্স্ট স্টেজের যে ইঞ্জিনটি আছে সেটাও ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের সাথে ডকিং করার জন্য যে অরবিটাল লোকেশনে থাকার প্রয়োজন তা অর্জন করতে সক্ষম। এবং এর ক্রু মডিউলের ব্যাসার্ধটাও অন্যান্য ক্রু মডিউল থেকে বেশি, অর্থাৎ ক্রু ড্রাগন থেকেও কিন্তু এর ক্রু মডিউলের ব্যাসার্ধটা বেশি, অর্থাৎ কিছুটা অ্যাপোলো 11 কমান্ড মডিউলের যেই ক্রু মডিউল বা ক্যাপসুলটি ছিল সেটার মতো কিছুটা, কিন্তু এর ইঞ্জিন ট্যাঙ্কটি কিন্তু খুবই ছোট। তো দেখা যাক কতদূর পারে এই বোয়িং স্টারলাইনার কোম্পানির এই ক্রু মডিউলটি। তারা কি পারবে নাসার সাথে এই চুক্তিটি জিতে নিতে, এবং তারা কি পারবে নাসার অ্যাস্ট্রোনটদের ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে নিয়ে যেতে। সেই পরীক্ষামূলক প্রয়োগেই এই রকেটটি লঞ্চ করা হবে, এবং এই রকেটটি কিন্তু লিকুইড জ্বালানিই কিন্তু ব্যবহৃত হবে। তো বন্ধুরা, এই ছিল ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ।